আসসালামু আলাইকুম। আজকে আমরা বাবুদেরকে নিয়ে বেড়াতে আসলাম। কোথায় বেড়াতে যাচ্ছি কোনোদিন আসিনি, আজকে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। ভালোই লাগছে দেখতে, আপনাদেরকেও দেখাচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপু ছেড়ে আসলাম। কোন গন্তব্যে যাচ্ছি আমরা জানি না। হারিয়ে ফেলছে নাকি? হারাই ফেলছি, এটা তো অন্য জায়গা। কই আসলাম? দেখি দাদু আনার আসছে নাকি? আগে থেকে তো মনে হয় এখানেই দাদু আনার আসছে। আমরা যাচ্ছি কোন দূর দেশে, অজানা দেশে খুঁজে পাচ্ছি না। ওইটা নাকি সামনে দেখা যাচ্ছে? দেখতে তো অনেক
মনে হয়, নাকি ঝোলে? হ্যাঁ সম্ভবত ঝোলে, লম্বা হয় জন্য দড়ি রাখছে। এখানে গাছে গাছে দেখি দড়ি ঝুলায় রাখছে। এই এই দড়িটা মনে হয় গাছ উপরে ওঠার জন্য। ওঠার জন্য? এটা শিলা দেবীর দম ঘাট। কি লেখা আছে? শিলা দেবীর দম ঘাট। সত্যি না এমনি? কিন্তু এটা এটা তো অন্য একটা, এটা হচ্ছে এটা একটা মমিন, বুঝছো? এই মমিনে আমরা কোনোদিনও আসিনি। পুরো
অনেক বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, নিরিবিলি, অনেক সুন্দর, অনেক ভালো লাগবে। শহরের যানজট মুক্ত এলাকা। শহরে তো অনেক জ্যাম থাকে, অনেক বিজি, এবং গাড়ির শব্দ দূষণ, পরিবেশ দূষণ, অনেক কিছু থাকে। আর এখানে একদম সম্পূর্ণ প্রাকৃতিক ছোঁয়া আর কি বলবো। আমার তো অসম্ভব ভালো লেগেছে। সারাটা দিন অনেক ভালো কেটেছে। তো বিকাল হয়ে যাচ্ছে, যেহেতু ছোট বাচ্চা নিয়ে এসেছি তাই একটু তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। বেশিক্ষণ আর থাকবো না, রোদ থাকতেই চলে যেতে হবে। একটু পরে আবার কুয়াশা নামবে, ঠান্ডা, অনেক শীত পড়েছে। তো এই যে দূরে দেখতে পাচ্ছেন এরকম একটি ঘাটের কাঠ দিয়ে বানানো। এসব ঘাটে টিকিট কেটে ঢুকতে হয়, 10 টাকা করে টিকিট নেয়। এই টিকিটে মানে একজন ভাড়া নিয়েছিল। ওখানে দেখেন বেলুন দিয়ে সাজিয়েছে, বার্থডে সেলিব্রেশন করেছে। এরকম অনেকেই আসে, টিকিট কেটে ভাড়া নেয় ওখানে ছবি তোলার জন্য বা বার্থডে উইশ করার জন্য, বিভিন্নভাবে আর কি সেলিব্রেশন করার জন্য। ভালোই লাগে। পানির মধ্যে মনে হয় যে চতুর্দিকে পানি আর মধ্যে বসে আছি, অন্যরকম একটা আনন্দ আর কি। তো আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।